আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এই ভিডিওটার মধ্যে দেখাবো কিভাবে আপনারা মেসেঞ্জারের যে রিংটোন আছে এই রিংটোনটা পরিবর্তন করবেন, নিজের ইচ্ছা মতো দিতে পারবেন, যে কোনো বাজনা দিতে পারবেন। চাইলে আপনার সেট নিয়ে দিতে পারেন, সেট কার্ড থেকে নিজের পছন্দ মতো গানও দিতে পারেন, যেটা আপনার ইচ্ছা আর কি। তো এটা চলুন শুরু করি। মেসেঞ্জারের মধ্যে প্রবেশ করলাম। মেসেঞ্জারের মধ্যে যাওয়ার পরে এখানের মধ্যে আপনার যে প্রোফাইল পিকটা আছে ওটার মধ্যে ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করার পরে এখানে আছে যে নোটিফিকেশন অ্যান্ড সাউন্ড, এটার মধ্যে আপনি ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করার পরে এখানে অনেক অপশন আসবে। এখানের মধ্যে দেখতেছেন নোটিফিকেশন, প্রাইভেসি, লাইট, নোটিফিকেশন, সাউন্ড, রিংটোন। এই যেটার মধ্যে আপনি ক্লিক করবেন, রিংটোনের মধ্যে। রিংটোনের মধ্যে ক্লিক করার পরে এখানে দেখতেছেন যে আমি উপরেটার মধ্যে টিকমার দেওয়া আছে, এটা মেসেঞ্জার। এটা অবশ্যই দেখতেছেন এই আওয়াজটা কিন্তু আমাদের পরিচিত একটা আওয়াজ, এই যে রিংটোনটা। তো এটা বিভিন্ন স্টাইলে দিতে পারবেন। আমি একটা এখান দিয়ে দেখতেছি, দেখেন, চাইলে আপনি এটা দিতে পারবেন, আপনার ইচ্ছা আর কি। আমি এখানে দেখে দিতেছি। তারপরে এখানে আছে, তো আপনার ইচ্ছা যেভাবে যেটা রাখতেছেন, আমি আগে রেখে দিচ্ছি। আপনি চাইলে এভাবে রিংটোনটাও চেঞ্জ করে নিতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন।